হ্যালো ফ্রেন্ডস, আই এম অদ্রিশ অ্যান্ড ওয়েলকাম টু মাই ইউটিউব চ্যানেল বেন্ডার আদি। আজকের ভিডিওটা তোমরা একদম শেষ পর্যন্ত দেখো, বিকজ খুব স্পেশাল হতে চলেছে। এখন কারেন্টলি ইন্ডিয়াতে ট্রেন্ড চলছে, সেটা হচ্ছে ইলেকট্রিক বাইকের। সো আজকে আমরা দেখে নেব টপ 5 বাইক যেটা ইন্ডিয়াতে আসতে চলেছে এবং যাদের পারফরমেন্স যে কোনো ফুয়েল বাইকের থেকে কোনো অংশে কম নয়। সো লেটস স্টার্ট দ্য ভিডিও। নাম্বার 1, হার্লে ডেভিডসন লাইভওয়ার। অ্যাকচুয়ালি হার্লে ডেভিডসন কে না শোনেনি, প্রতিটা বাইক লাভার এই কোম্পানিটার নাম জানে। কিন্তু আসলে এখন এরাও আনতে চলেছে, এরাও টার্গেট করছে ইলেকট্রিক বাইককে। অবশ্যই হার্লে ডেভিডসনের বাইক পাওয়ারফুল মেশিন হতে চলেছে। এটা 105 মানে 105 বিএইচপি এবং 116 নিউটন মিটার টর্ক সম্পন্ন বাইক। এটার ম্যাক্সিমাম চার্জিং টাইম 7 আওয়ার্স হতে চলেছে। এটা টপ স্পিড 155 কিলোমিটার পার আওয়ার। সেফটি ফিচার্স হিসাবে এখানে আমরা সুইচেবল এবিএস, ফাস্ট চার্জিং, মোবাইল কানেক্টিভিটি, ট্র্যাকশন কন্ট্রোল দেখতে পাবো। এটার একবার চার্জ করে অর্থাৎ যে রেঞ্জটা কভার করা সেটা হচ্ছে 225 কিলোমিটার। এটার প্রাইস হতে চলেছে 45 লক্ষ টাকা। এটা একটা ফ্ল্যাগশিপ লেভেলের বাইক, তাই ফ্ল্যাগশিপ লেভেলের লোককে এরা টার্গেট করবে এবং এটা আমরা এন্ড অফ অর্থাৎ ডিসেম্বর 2020-তে এক্সপেক্ট করতে পারি। নাম্বার 2, দ্য মোস্ট অ্যাওয়েটেড ইলেকট্রিক বাইক, সেটা হচ্ছে আলট্রা ভায়োলেট F77। এটি 33.9 বিএইচপি পাওয়ার সম্পন্ন গাড়ি এবং এটার টোটাল ওয়েট 158 কেজি। এটির টপ স্পিড হিসাবে আমরা 147 কিলোমিটার দেখেছি প্রতি ঘন্টায় এবং এটা ফুল চার্জ হতে সময় লাগে, যদি ফাস্ট চার্জার ইউজ করি দেন 1.5 আওয়ার্স এবং স্ট্যান্ডার্ড চার্জারে 5 আওয়ার্স। এবং সেফটি ফিচার্স হিসাবে এখানে আমরা সুইচেবল ডুয়েল চ্যানেল এবিএস দেখতে পাবো। এটি 0 থেকে 60 কিলোমিটার উঠতে মাত্র 2.9 সেকেন্ড সময় লাগে এবং 0 থেকে 100 কিলোমিটার যেতে সময় লাগে মাত্র 7.5 সেকেন্ডস। তো তোমরা এক্সপেক্ট করতে পারছো এটা যে কোনো নর্মাল বাইককে কম্পিট করবে এবং এর এক্সপেক্টেড প্রাইস হতে চলেছে 3 লক্ষ টাকা এবং লঞ্চ ডেট অর্থাৎ মার্কেটে আমরা অ্যাভেলেবেল দেখতে পাবো অক্টোবর 2020-তে। নাম্বার 3-তে রয়েছে এনার্জিকা ইগো। এটি একটি ভীষণ পাওয়ারফুল ইলেকট্রিক মেশিন। এটির পাওয়ার আউটপুট 145 হর্স পাওয়ারের সমান এবং টপ স্পিড 240 কিলোমিটার পার আওয়ার। এটিতে আমরা সুইচেবল এবিএস ডুয়েল চ্যানেল দেখতে পাবো এবং এটি 0 থেকে 100 কিলোমিটার উঠতে জাস্ট 3 সেকেন্ড সময় নেবে এবং এটিতে সিঙ্গেল চার্জে আমরা 400 কিলোমিটার রেঞ্জ কভার করতে পারবো। কিন্তু এটি ফ্ল্যাগশিপ লেভেলের গাড়ি এবং খুবই কস্টলি হতে চলেছে। এটার এক্স শোরুম প্রাইস 16 লক্ষ টাকা হতে পারে। ইমফ্ল্যাক্স 1, এটি সম্পূর্ণ ইলেকট্রিক স্পোর্টস বাইক ক্যাটাগরিকে টার্গেট করতে চলেছে। এটি 71 বিএইচপি সম্পূর্ণ একটি বাইক এবং এটিতে অ্যাজ ইউজুয়াল ডুয়েল চ্যানেল এবিএস এবং মোবাইল কানেক্টিভিটি আমরা দেখতে পাবো। এটির টপ স্পিড 200 কিলোমিটার পার আওয়ার হতে চলেছে এবং এটি একবার সম্পূর্ণ চার্জ হতে মাত্র 3 ঘন্টা সময় নেবে। এটি একবার চার্জ করে আমরা 200 কিলোমিটার রেঞ্জ কভার করতে পারবো। এটির এক্সপেক্টেড প্রাইস হতে চলেছে 5,50,000 টাকা অর্থাৎ 5.5 ল্যাক্স এক্স শোরুম দিল্লির প্রাইস এবং এটি মিড 2020-তে অ্যাভেলেবেল হবে ইন্ডিয়াতে। নাম্বার 5-এ রয়েছে হচ্ছে টর্ক T6X। এটি দেখতে ন্যাকেড বাট ক্লাসি। এটি মিড রেঞ্জকে প্রধানত টার্গেট করতে চলেছে। এটির পাওয়ার 8 থেকে 10 বিএইচপি এবং এটির টপ স্পিড আমরা 100 কিলোমিটার প্রতি ঘন্টা এক্সপেক্ট করতে পারি। এটি সম্পূর্ণ চার্জ হতে সময় নেবে মাত্র 1.5 ঘন্টা এবং সেফটি ফিচার্স হিসাবে অ্যান্টি থিপ সিস্টেম ও সিঙ্গেল চ্যানেল এবিএস দেখতে পাবো।
এটির রেঞ্জ 100 কিলোমিটার, অর্থাৎ একবার সম্পূর্ণ চার্জ শেষ হতে এটি 100 কিলোমিটার দূরত্ব যেতে পারবে। এটির এক্সপেক্টেড প্রাইস মাত্র 1.5 লক্ষ টাকা হতে চলেছে এবং এটার লঞ্চ ডেট হিসাবে আমরা আগস্ট 2020কে ধরতে পারি। থ্যাংক ইউ গাইজ ফর ওয়াচিং দিস। তোমরা কমেন্ট করে জানাও তোমাদের ফেভারিট বাইকটা, আর ভিডিওটা লাইক করো প্লিজ, সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাপোর্ট আমার খুব দরকার। আর ইনস্টাগ্রামে তোমরা ডিএম করতে পারো এনি বাইক সম্বন্ধে কিছু জানার জন্য। থ্যাংক ইউ, হ্যাভ আ নাইস ডে।